আয়া লখন ইন্দ্রজিতকে মারি দেলা যে কপাল নড় হেই করি একাগ্নিসর মারিছিলা রাবণ যে শক্তি বেদেছিলা সে একাগ্নিসর যদি যাহাকে থরে মারবা তো জীবনে নেই বসে হেলে লখন কাহলাই বতলা যাইছ লখন 12 বর্ষ নেই খায় আর নেই পিয়ে সখা সমস্তে কইছন যে লখন 12 বর্ষ নেই খায় আর নেই পিয়ে লখন খাইছিলা আয়া 12 বর্ষ খাইছিলা তারপরে যে ইন্দ্রজিতকে মারি পড়ছিল লক্ষণ অনন্ত নাগর হিকর জন্ম হইতলা অনন্ত নাগর আহার কানা পবন আহার সে সদা সর্বদা পবন খাওতলা ওহে সেতির লাগি ইন্দ্রজিৎকে মারি পারছিল হ সখা যতবেলে সে একস্তনি রক্ষীরকে চুপড়ি দিলে সে ইন্দ্র অভিশাপ দিলা আরে একস্তনি রূপ তুই রে হইবু জনম আরে সতী বা তুই লঙ্কার একস্তনী হইকর জন্ম হবু আর রামচন্দ্রঙ্কর ভাইকে লক্ষণকে শক্তি ভেদ যেতবেলা পড়বা তোর একস্তনীর ক্ষীর নেই করতে ঔষধরে দেবে তারপরে লক্ষণ নির্ঘাতর উঠবে বলি আজ্ঞা ও বিশ্বাস পিলে দেখো লঙ্কা কাণ্ড যাই আর লঙ্কা কাণ্ডর কথা আজ্ঞা ইচান্দাল কহই গুটে হাতে নেই বাজে তালিরে সরগ বলি এন্তা বুঝাউ থিমা আইগা মানে শুনু থিবে সকাল পাই দিবা বেশ বেশ এ মুই ডাকু আছে শ্রী পতি কে পথে ছাড়ি দেমা আইয়া কর প্রশ্ন রেন্তা আগো দেই দেমা বেশ কেনতা হইতে জেরে পিলা খখা ছুয়া নে হেগুর পহলা না দুছো একচুয়ালি কৃষ্ণচন্দ্র ভগবান তাঙ্কর গা কেনে জানছো তাকর গা জানলে মুই এড়ে এড়ে দা হইলো হেতি গারে খখা আজা সুরাস্তা বা বসুদেবর পিতাকে আজ্ঞা ওর কদেব করি করি পিতা তার সে ওর কদেবর পুত্র বসুদেব দিনে বসুদেব মূর্খ যাকে যেতেবেলে যাইছিলা কংস আগে সে বসুদেব পড়িগলা কংস আর বসুদেব ইমান মৈত্র হেলে আর কংস কহে তার গোটে মোর ভৌণী হচ্ছে তোকে বিহা করে দেবে বলে ই সমাজরে কেনতা হেলা আজা সে বসুদেব মুনেই কংস দেব কি পাশে আরে বিভা করি দেব বাবু রে শুন সূর্য জল আর তোতে তোর গা বি নেই ছাড়ে আর মোর বন্ধি ঘরে সদা সর্বদা তোকে রকমি বেলা সখা সে দুর্গা দেবী যেতেবেলে বিভিন্ন গ্রামরে বিভিন্ন নামরে পূজা পাইলে কেন থানে তারিণী কেন্নে পিতা বলি কেন্নে মাউলি কেন্নে পাটনেশ্বরী বিভিন্ন গ্রামরে বিভিন্ন নামরে পূজা পাইলে কি অবুজ বাহার রবি গুটে দেবী নারে পূজা পাউথিবে সে দেবীকে আজি আমি ডাক দেমা আজ্ঞা সুর পাইলে কি নেই বসুদেবর পিতা ওর ক দেব সুরাষ্ট্র তাকর গ্রাম সখা এ মুই গ্রামর দেবী বলি করি ডাকুছে গুমা এ মুই গ্রামর দেবী বলি করি
করি ডাকুছে গোমা আগো মোর ডাকে নাই শুনুছো মোর ডাকে নাই শুনুছো মোর ডাকে নাই শুনুছো ভগবানকে গোট ভরে ধরিছে এই সময় আরে কেতে মাসলা আরে
পঞ্চমাস গর্ভ মাতাকে হুঁতে পঞ্চমাস গর্ভ মাতাকে হুঁতে ডগর যাই কংসকে কহিলা গো কেতে কষ্টে দেব কি সখা সেতির লাগি কহিছে ভাগবত গ্রন্থ মাতা সিনা জানি পারে কেতে পুয়র বখানি আর পিতা কি জানিব বাপ পুয়র কাহানি বলি সখা যেন মা দশ মাস গর্ভে ধরিকে জন্ম করিছে আজি কালি যদি প্রস্তবা নেই পারবার বলাঙ্গীর শহরকে নিকর পেটকে চিরা হবে সে মা মানে কেড়ে দুঃখে আমাকে জন্ম করিছন সখা যেতবেলে দেবকীকে পঞ্চ মাস সম্পূর্ণ হইছে ডগর দিকর পঞ্চকে কহিছে হে মহারাজ আজি দেবকীর অষ্টম গর্ভ সমাপ্ত হবার তুমি কেনতা করবো যে দেখবে কি সমাজরে কংস কেনতা কলা কেনতা কলা বিলা আরে ডগর মুখরু বারটা বাই কংস রাজা মনে মনে ভালোই কংস রাজা মনে মনে ভালোই কি বুঝি করিবি মুই কেমন তে বঞ্চিবি হেলে অষ্টম গর্ভকে মুই বিনাশ করি নি পারে বলছি আরে কাল জম মতে বগারি গেলা দেবকীর গর্ভ বগারি গেলা গো কেতে কষ্টে দেবকী আরে গোপরে রহিলি মুই আঠ বরষ অষ্টম লাবলি বিনাশ মুই করিলি ধ্বংস চাণ্ডাল কই গুরু পাদ ধ্যাই চাণ্ডাল কই রে গুরু পাদ ধ্যাই দুনিয়ারে কাহাকে ভজলে মুক্তি পাইবু তুই পাস্তর মন্দির নি গলে বি চলবু আর দান দক্ষিণা নি দেলে বি চলবু হেলে গুটে সেবা করিথিবু সে সেবা কেনটা আরে পিতা মাতার পাদে শরণ গলা কেতে কষ্টে দেব কি নিজর বংশকে কোকোয়া পকেটে জন্ম করিকে ধ্বংস করে দিলি
আর এই কলি যুগে পর্দে বলে বসি চল যেতেবেলে পৃথিবীকে দেখি দেখছেন মহা অত্যাচার পাপ হয়েছে সে জগন্নাথ ভগবান কা বলুছন এ দিলে নেই বুঝিলু রামর নাম এ দিলে নেই বুঝিলু কৃষ্ণর নাম রে মুড়ো তুই খেলু অজ্ঞান সখা সমস্তকে মুড়ি স্বজন্ম দিছন হেলে গোটে মায়া দালা বাঁধি দিছন তোতে বাঁধি যে রে তোতে বাঁধি যে গা তোতে বাঁধি যে রে তোতে কৃষ্ণ ভগবান জগন্নাথ ভগবান বরদেউলে থাকির কা বলুছন তোতে বাঁধি যে মায়া বন্ধন রে মুড়ো আগে অজ্ঞান দিলে নে বাঁধিলু রাম নাম রে মুড়ো তুই গেলু অজ্ঞান ভগবান সমস্তকে মনুষ্য জন্ম দিয়েছন মায়া জালে বাঁধি দিয়েছন কাহ হেলা যে জানিছ দশ মাস গর্ভে ধরি করে যেন মা জন্ম করিছে যার ব্রহ্মরে জন্ম হইছ বুড়া বুড়ি হইলা নেই পত্রাবা বাবুরে বাজার কে যৌছু রে পো অমকা জিনিস টা আন দেব ভাত দুইটা খাইমি বলে কাঁ বলবি জানিস বুড়া বুড়ি হেলু না কালকে মরি গলে জীবু তোতে অমকা বেমার হইতা হেতা খাইলে জীব বসবু সুগর সখা হেনতা নেই তুই চিন্তা করিতিবু চিন্তা পাবু কাঁ বলবি জানিস তোতে ভরমাল তুম সাগ আন দেমি যে খাইবু আর ঘাড়া পশবু এর কি সুন্দরী মাহাজি বিয়া হইতে তোরটা পোকা বাকা বলি মাহাজি কে ঠিক চিনি চল মা বাবা কে বুড়া বুড়ি কালে নেই পুত্রা বাবা নেই পুত্রা বাবা মিলা সখা সেদিন লাগি জগন্নাথ দাস কা বলি লেখলে আরে তুই চিন্তা করি তিবু চিন্তা তুই পাবু রে চিন্তা তুই পাবু চিন্তা তুই পাবু সেবা যদি নি করিবু তোর পথে দৌড়ে আসুছে তোর পুয়ো পোহা ভাঙি দেব তোর গুমানরে মরি গেলে কেনতা হউছন আরে নিজর বাপর যদি তুমি গারে তিমা ভাই কে গেছু ভগারি নিজর বাপর যদি তুমি গারে তিমা ভাই কে গেছু ভগারি যদি দুইটা ভাই থিবে ভাইকে ভাইতে জমি টিকেল লাগি মার হউছন সখা হেলে সরকার 200 একর জমি পলেই দউছে আর পরে বলতে বান্ধুতে সব পলেই দউ সরকার কে কিছু নি কই পারবো
কারের লাগি নিজর ভাইকে বি আজি তোতে নেই রখে ঘরে বলছ তোতে মারমি বলছ সখা সেতি লাগি কইতে এ আরে বুড়ো মন ভাইকে তুই চিন আত্মাকে তুই চিন আত্মাকে তুই চিন হে তুমি কালকে বলে দিবা কি ভাইটা গলে আর পাইবু ভাই গলে পাইবু সখা আজি মানে একর একর জমি ছাড়ি দিগি বলে দিউছন সে থানে জমি বাড়ি ঘিনি পাইবু হেলে নিজর ভাইকে আর পাইবু সেখানে সখা সেতির লাগি কইছে এ আরে বুড়া মন আত্মাকে তুই চিন আত্মাকে তুই চিন কি পঞ্চ আত্মা কেনটা কেনটা বিলে ভাগবত গ্রন্থরে জগন্নাথ দাস লিখিছে আত্মা কেন চিহ্ন রে অন্ধার তো কাহু জানিব গোবিন্দ কি পঞ্চ আত্মা নিজর মা বাবা দুইটা আত্মা নিজর ভাই গুটে আত্মা নিজর পুয় গুটে আত্মা আর গুটে আত্মা জানিছু নিজর মাহাজি রে বেড়া সখা নিজর স্ত্রী নিজর অর্থাঙ্গিনী সেটির লাগি কহিছে আরে পতি বিনা নাহি গতি পতি বিনা নাহি মুক্তি পতি সেবা করিছিলে মা বৈকুণ্ঠে বসতি লাগে কা বলি কর কইতে কা বলি আরে বুড়ো মন আত্মাকে তুই চিন আত্মাকে তুই চিন আত্মাকে তুই চিন কি মা বাবার সেবা যদি টিকে করি থিবু হে পুরীর বড় দেউল তোর পাশে আসবা আর যদি মা বাকে নি পত্র উঠিবু তুই 2 লাখ টাকা ধরি কর পুরী কে গলে বি 8 দিন পাল পাললে বি তোর ডাক নিছি সখা সেটির লাগি কইতে ই টানার বন ব্রহ্মে বলি নরে মুড় খেলু আজ্ঞান দিলে নে বদিলু র মন মরে মুড় ভালো প্রশ্ন করিছন আজ্ঞা এক কস্তনি নারী র ক্ষীর কাহিকি বাহারি ছিলা আরে কাহিকি সে বিশল্য করণী রে দিয়া হইছিলা লক্ষ্মণ কে দেইছিলা যে বচি দিলা আজ্ঞা হু হু হা বন্দর বর আরে ঝিও এ কথিলা হু হু হা বলি করে গন্ধর্ব দিলা সখা আজ্ঞা হু হু হা বন্দর বর জিও এ কথিলা আজ্ঞা তারা বতি বলি করি তার নাম হেলা তারাবতী দেবলোক মানক লাগে সমস্ত লাগে ঔষধ বাটুলা তাহাকে গোটে ব্রহ্মা গোটে মগনী শীল দেখি এ সমাজের কেনা হইছে আরে ইন্দ্রঙ্কর ঔষধরে দিনে বাটুলা আরে ঔষধ বাতে হাত সুহীন দে দেলা তারাবতী ঔষধ বাটু দিলা আর হাতকে শুঙ্গি দিলা
ইন্দ্র দেখি পাইলে আর অভিশাপ দি দিলি কা বলি তুই ঔষধ বাটুচোর হাতকে শুনি দেউছু কা হলে শুনি বলি মুই মোর পিতৃ পিতাকে কিংবা শিব মহাপ্রভুকে কিংবা বিষ্ণুকে মুই অর্পণ করিতি আর তারপরে পিতিছি বেশ তুই সে ঔষধকে শুনি দিলু আরে আজির দিন ও শরীরে হই দিব তুই আর মোর বি সব্য গেল রে তারাবতী তুই আজির দিন বুড়ে অসুরী হবে রে ইন্দ্র তারাবতীকে অভিশাপ দিয়ে দিলি তারাবতী মুড়িয়া মালা মুই যদি অসুরী হেলি চিন্তা করি মুক্তি পাইলে মতে কহি দিও বইলা এই সমাজের ইন্দ্র কা বলছ আরে লক্ষ্মণ কে রাবণ রে শক্তি দে মারিব আরে বিশল্য কা রণি হনু মান আনি দিব রাবণ শক্তি মারবা রাম রাবণর যুদ্ধরে বিশল্যকরণী হনুমান নেই যা সে বিশল্যকরণী যেতবে হনুমান নেই যা সে লঙ্কারে তুই একস্তনী রূপে জন্ম হইতু অসুরী হইবি সখা